যে মেডিকেল কলেজের হোস্টেলের উপর আছড়ে পড়ে, সাথে সাথে ভীষণ জোরে একটা ব্লাস্ট হয়, আর 242 জনের মধ্যে 241 জন সাথে সাথে মারা যায়। A devastating plane crash near Ahmedabad has claimed the lives of nearly everyone on board. बिल्डिंग के ऊपर गिरी और डॉक्टर्स का हॉस्टल है। There was a mayday call that was given to the ATC. গত 30 বছরের ইতিহাসে যেটা ভারতের সবথেকে বড় বিমান দুর্ঘটনা, অথচ বোয়িং 787 মানে যে প্লেনের মডেলটা ক্র্যাশ করেছিল সেটাকে মনে করা হতো পৃথিবীর সবথেকে সুরক্ষিত প্যাসেঞ্জার প্লেন। আর জানলে আশ্চর্য হবেন, এই ফ্লাইটটা লন্ডনে যাওয়ার আগে যখন দিল্লি থেকে আহমেদাবাদ এসেছিল, তখন এই প্লেনের ভেতরে বেশ কিছু টেকনিক্যাল ফল্ট সামনে এসেছিল। That was from Delhi to Ahmedabad sector of the same plane. In the tweet, I had shared 2 videos and 2 photographs. You know, the compressor was either going on, off again and again. I have never seen such kind of thing happening. প্রশ্ন হলো, তারপরেও কেন এই প্লেনটাকে লন্ডনের মতো একটা লং ডিস্টেন্সে যাওয়ার জন্য